গা আদুল করে নাতিকে তেল মাখাতে বসেন বড়গিন্নি। আর ঠিক তখনই ছোট তরফের বাচ্চাটি কেঁদে ওঠে। রাগে গজর গজর করে ওঠেন বড়গিন্নি। অনামুখো, হতচ্ছাড়ি, বাপ মা দুটোকেই খেয়ে এখন যখন আমার নাতিটার গায়ে তেল মাখাবো তখনই ওনার কান্না পায়। ঢং। শিশুটিও ভারী অবোধ। কাঁদতে কাঁদতে ডাগর চোখে অপলক বিস্ময়ে জ্যাঠাইমার দিকে তাকায়। এক রত্তি প্রাণ আঙুল গালে দিয়ে চষে। এতদিনে বুঝে গেছে তার কান্না শোনার জন্য এই বাড়িতে কেউ নাই। নফর দাদা দিদিদের হাতছাড়া হলে তবেই তারা তার কাছে আসবে। নিজের আঙুলেই তার ভুকসারা। গেল বছরে কলেরায় ছোট তরফের সবাই গেছে। এই এক রত্তি কৃষ্ণের জিভখানি নিমটে প্রদীপের সলতেখ্যান জ্বলছে। অমন সুন্দর দেওর বউ সবাইকে খেলো এই মেয়ে। ক্রোধে ফোঁসেন বড়গিন্নি। ওদিকে বড়গিন্নির মেয়ে বাচ্চা হতে পেয়েছে। ছানা বিয়োবার পর থেকেই মেয়ে অসুস্থ, বুকে দুধ আসে না। বদ্যি বলছে এত কম বয়সে বাচ্চা না নিলেই ভালো হতো। এখন সবই অদৃষ্ট। বুক কাঁপে বড়গিন্নির। আবার গাল পাড়েন অবোধ শিশুকে। না জানি কি অঘটন হয়। রাত গভীর। মায়ের পাশ থেকে কোনো মতে দুর্বল শরীর টেনে তোলে কুসুমলতা। পাশের মহলায় কাকার মেয়েটা ভারী কাঁদছে। কেউ সাড়া দেয় না। উঠান পেরিয়ে ঘরে ঢোকে। কি আশ্চর্য! লম্ফের আলোয় মেয়েটা কেঁদে চলেছে। একটাও চাকর বাকর নাই। ছুটে এসে কোলে তুলে নেন বোনকে। ছোট্ট প্রাণটা গরম পরশ পেয়ে চুপ করে। কোঁচকানো চুল, দুখানা মুখে পরম বিস্ময়ে তাকায়। চোখ নেড়ে চুকচুক করে ওঠে কন্যে। কুসুমলতা অনুভব করে তার বুকের কাপড় ভিজে যাচ্ছে। স্তনে হাত দেয়। দুগ্ধ তাড়াতাড়ি গুঁজে দেয় বৃদ্ধখানা। ছানা ছন্দ গড়ে দুধ টানে। মোলায়েম হাসির টোল পড়ে গালে। বোনকে বুকে নিয়ে বেরিয়ে আসেন কুসুমলতা। নিজের সদ্যোজাত ছেলের পাশে শোয়ায়। হা হা করে উঠে বড়গিন্নি। এ কি অনাসৃষ্টি! বোনের স্তন্য খাবে বোন! গর্বিত কুসুমলতা মায়ের দিকে চায়। কি যেন আগুন সে চোখে। ছাড়খাড় হয়ে যায় গিন্নির তেজ। মাথা নামিয়ে নেন লজ্জায়। আজ থেকে আমি ওর মা। মায়ের কোনো জাত লিঙ্গ বয়স হয় না মা। বোধটুকু থাকলেই হয়। যেমন তোমার এ বয়সেও হলো না। পাশাপাশি খেলা করে দুই শিশু। সম্পর্কে মাসি বোনপো। ভাবে ভাই বোন। তাদের মা কুসুমলতা।